হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সুপ্রিম নলেজ একাডেমি। বন্ধুরা, আপনারা যারা পিএসসি ক্লার্কশিপের মেন দিয়েছেন এবং বাড়িতে বসে টাইপিং টেস্ট করছেন, তাদের জন্য একটি ডেমো টাইপিং টেস্টের ভিডিও আপলোড করছি। আপনারা অবশ্যই এই টাইপিং টেস্টের ভিডিওটা দেখুন এবং কীভাবে বাড়িতে বসে টাইপিং করতে হয় সেটা দেখে নিন। তো চলুন দেখে নিই কীভাবে টাইপিং টেস্টটি করছেন। হার্ড হয়ে যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনারা যে কোনো আগামী চাকরি সংক্রান্ত খবর খুব তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।